আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফ জেটি ঘাট থেকে গ্রিন লাইন এক প্রথমে সেরে যাচ্ছে সকাল 9:30 আর সবার আগে পৌঁছাবে সেন্ট মার্টিনে গ্রিন লাইন এক। গ্রিন লাইন একের ভাড়া হলো 1800 টাকা এবং 2200 টাকা। এরপরে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে সুকান্তবাবু, শহীদ সুকান্তবাবু সি ট্রাক। এই জাহাজটিও সেন্ট মার্টিনে যাবে। এগুলো বর্ষা মৌসুমে ভোলা লক্ষ্মীপুর রুটে চলাচল করে, আর এখন টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে চলাচল করে পর্যটক নিয়ে। সি ট্রাকের নর্মাল ডেক ভাড়া হলো 750 টাকা বা 800 টাকা এরকম। এরপরে টেকনাফ দমদমিয়া ঘাট থেকে সেরে যাচ্ছে বাসা শহীদ সালাম সি ট্রাক। এটাও ভোলা লক্ষ্মীপুর রুটে চলাচল করে বর্ষা মৌসুমে, আর এখন পর্যটক নিয়ে চলাচল করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে। আর নাফ নদী দিয়ে যাবে, এরপর বঙ্গোপসাগর পাড়ি দেয়। তো দেখতে পাচ্ছেন পর্যটকরা খুব উৎসাহিত হয়ে যাচ্ছে সেন্ট মার্টিনে। আর এই টেকনাফের যেটি ঘাটটি কিন্তু নাফ নদীর তীরে, আর পাশেই কিন্তু মায়ানমার, নদীর ওপার হলো মায়ানমার, এই পাশে বাংলাদেশ। তো যাচ্ছে বাসা শহীদ সালাম। একটা বলে রাখি যে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন এবং কেয়ারি সিনবাদ এগুলো কিন্তু আগে সেরে গেছে, গ্রিন লাইনের পরপরই সারে এগুলো। এরপরে যাচ্ছে বারাউলিয়া জাহাজ। প্রচুর যাত্রী নিয়ে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাচ্ছে বারাউলিয়া জাহাজ। বারাউলিয়া জাহাজের সর্বনিম্ন ভাড়া হলো 1200 টাকা। এরপরে আরও আছে 1600 টাকা আছে, 1800 টাকাও আছে সম্ভবত। তো সেরে যাচ্ছে বারাউলিয়া জাহাজটি। আর দেখতে পাচ্ছেন গঙ্গা কৈতর বা গাংচিলো বলে অনেকে, এগুলো এই জাহাজের পিছু পিছু একদম সেন্ট মার্টিন পর্যন্ত যাবে। এগুলো অপেক্ষা করে, প্রতিদিন সকালে অপেক্ষা করে এই নাফ নদীতে। যখন জাহাজ ছাড়ে তখন জাহাজের পিছু পিছু যায়, কারণ পর্যটকরা এদেরকে খাবার দেয়, চিপস বা পপকর্ন এগুলো দেয়, আর এরা পিছু পিছু ছোটে খাবারের জন্য। দেখতে আসলে ভালোই লাগে, নীল জলরাশির বুকে এরকম গঙ্গা কৈতর বা গাংচিল উড়ে বেড়ানো। বারাউলিয়া জাহাজের পরপরই সেরে যাচ্ছে এলসিটি কাজল। এই জাহাজের ভাড়া হলো 1000 থেকে 1200 টাকার মধ্যে। তো সেরে যাচ্ছে এলসিটি কাজল। টেকনাফ জেটি ঘাট থেকে কিন্তু সবগুলো জাহাজই 9:30 থেকে ছাড়া শুরু করে, মাঝে মধ্যে লেট হয়। তো এখন 9টা প্রায় 40 মিনিট বাজে, জাহাজগুলো আস্তে আস্তে সেরে যাচ্ছে একের পর এক। এরপরে সেরে যাচ্ছে আটলান্টিক ক্রুজ। এটিও ভোলা লক্ষ্মীপুর রুটে চলাচল করে বর্ষা মৌসুমে, আর বর্তমানে টেকনাফ থেকে সেন্ট মার্টিন রুটে চলাচল করে। এর ভাড়া হলো 1000 থেকে 1200 টাকা এর মধ্যে। তো সেরে যাচ্ছে আটলান্টিক ক্রুজ। আর আমি আছি অপরাজিতা লঞ্চে, যে লঞ্চটি সাবেক রাজংশ লঞ্চ, আর ঢাকা ভোলা রুটে চলাচল করতো, এরপরে বরিশাল টু লক্ষ্মীপুর রুটে চলাচল করতো। বর্তমানে টেকনাফ টু সেন্ট মার্টিন রুটে চলাচল করে, নাম পরিবর্তন করে অপরাজিতা লঞ্চ। এই লঞ্চে আসি, ভাড়া 800 টাকা। তো লঞ্চটি এখনও ছাড়েনি, সবার শেষে সেরে যাবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।